বন্ধুরা, আমি নিজের ক্ষেত থেকে মূলা, শালগম, টমেটো, কাঁচা লঙ্কা তুলে আনলাম। এই পাঁচমিশালি সবজি দিয়ে আজকে আমি একটা সবজি রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। আমি এখন সবজিগুলিকে কেটে নেব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, সব সবজিগুলি কাটা হয়ে গেছে। এখন আমি উনুনটা জ্বালিয়ে রেসিপিটি শুরু করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকে আমি হালকা করে ভেজে নিব, তারপর একে একে সবগুলি মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন,
এখন আমি একে একে দিয়ে দিচ্ছি সবগুলি মশলা। হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প মটরশুঁটি। মশলাপাতি সব দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। দিয়ে দিচ্ছি অল্প বাটার। পাঁচমিশালি সবজি রান্না হয়ে গেছে। অল্প ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, পাঁচমিশালি সবজি তো আমি রান্না করে নিয়েছি। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।